আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমিও ভালো আছি। সো রোজকার মতন আবার নতুন এক কন্টেন্ট নিয়ে বিডি বার্ডস লাভারের পক্ষ থেকে আমি মেহেদি হাসান হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আজকের বিষয়গুলো হচ্ছে বাজরিকা পাখির ডিম বাচ্চা না করা, বা আগে ডিম দিয়েছে এখন ডিম দিচ্ছে না, এরকম বিভিন্ন সমস্যা। তো ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্ট করছে, ভাই আমার পাখি ডিম বাচ্চা করছে না, আমার পাখি প্রাপ্তবয়স্ক তবু ডিম বাচ্চা দেয় না, বা আমার পাখি এর আগে 2-1বার ব্রিডিং করছে তারপর আর করছে না। তো সেসব ভাইয়ের সমস্যার সমাধান দেওয়ার জন্যই আজকের এই টপিকস। তো চলুন ভিডিওটা লেন্দি না করে দেরি না করে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। সো ভিউয়ার্স, এখন আমাদের সামনে রয়েছে ক্যালফ্লেক্স নামক একটি ফাইল। হ্যাঁ ভিউয়ার্স, এই ওষুধটা দ্বারাই বাজরিকা পাখির ডিম বাচ্চা করানো সম্ভব। যেসব ভাইয়ের পাখি জোড়া ঠিক আছে, ছেলে মেয়ে ঠিক আছে, প্রাপ্তবয়স্ক তবু ডিম বাচ্চা করছে না, তারা এই ক্যালফ্লেক্সটা ব্যবহার করতে পারেন। ক্যালফ্লেক্স ব্যবহারের নিয়ম হচ্ছে, অনেক বাজরিকা পালক ভাই বা অনেক পাখি পালক ভাইরা অনেকভাবে করে থাকে। আমি এখন ক্যালফ্লেক্সটা ব্যবহার করি 1 লিটার পানিতে 10 ml, এবং এটাকে টানা 1 দিন পর 15 দিন দিয়ে থাকি। আশা করছি আপনারাও যদি এইভাবে এক লিটার পানিতে 10 ml দেন এবং টানা 1 দিন পর 15 দিন ক্যালফ্লেক্সটা ব্যবহার করে থাকেন, তাহলে হয়তো আপনারাও লাভবান হবেন। তবে ভাই, একটা জিনিস ভালো হলেই যে বেশি দেওয়া যাবে তা কিন্তু না, এটার একটা নির্দিষ্ট সীমা আছে। আপনারা এটা সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টায় বাজরিকার খাঁচায় রাখবেন, এর অতিরিক্ত রাখবেন না। তারপরে পাত্রটি আবার ধুয়ে নতুন পরিষ্কার পানি দেবেন, সেটা আপনার পাখি সেবন করবে। আর এভাবে আপনার এই ক্যালফ্লেক্সটা পাখিকে খাওয়াইতে থাকেন, অবশ্যই আপনার পাখি ডিম বাচ্চা করবে বলে আমি আশা রাখছি। এভাবে আমি বাজরিকা পাখিকে ক্যালফ্লেক্স খাওয়ানোর পরে আমার বাজরিকা বেশ কিছু পাখি ডিম বাচ্চা করছে, আর আপনাদেরটাও করবে। হ্যাঁ ভিউয়ার্স, এই ক্যালফ্লেক্সের দাম পড়বে সর্বোচ্চ 60 থেকে 65 টাকা। এটা আপনারা যে কোনো ডিসপেন্সারি বা ভেটেরিনারি ডাক্তারের দোকানে গেলেই পাবেন, এবং এটা ব্যবহার করুন, আপনার পাখির ডিম বাচ্চার এই সমস্যা আর থাকবে না। আর এটা যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের ন্যূনতম উপকারে আসবে বলে মনে হয়ে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দিন, আর আমার এই ভিডিওটা শেয়ার করে দিন আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে যারা জানে না।